কি করে আজ স্বাধীনতার 40টি বছর পের হয়ে যাওয়ার পরেও আমরা ভুলতে বসেছি। আমরা নানা রকম প্রলোভনে আমরা ভুলতে বসেছি আমরা কে। আজ রাজাকাররা যত্রতত্র মাথা উঁচু করে রাজাকাররা চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা চাই রাজাকারদের ফাঁসি। আমরা চাই যারা মা বোনদের ইজ্জত নিয়েছিল, যারা এদেশের বিরোধিতা করেছিল, যারা চায়নি এদেশ মাথা উঁচু করে বহির্বিশ্বের কাছে দাঁড়াবে, যারা চায়নি বাংলাদেশ বাংলা একটি জাতি হিসেবে আত্মপ্রকাশ করুক, আজ তাদের নিয়ে যে প্রহসন, সে প্রহসন হচ্ছে এই, তাদেরকে বাঁচিয়ে রাখার কোনো মানে হয় না। কারণ তারা যখন 1971 সালে আমার মা বোন জীবনের আত্মরক্ষার্থে যখন প্রাণ ভিক্ষা চেয়েছিল, তাদের কাছে হাত পা নেড়ে বলেছিল আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, আমার প্রাণ বাঁচাও, আমার প্রাণ ভিক্ষা দাও। তখন সেই রাজাকাররা তাদের প্রাণ ভিক্ষা দেয়নি। তখন সেই রাজাকাররা বলেছিল তোরা আওয়ামী লীগ করিস, তোরা জঙ্গি, তোরা সন্ত্রাসী, তোরা হিন্দু, তোরা এই দেশে থাকার যোগ্য নয়, তোদের মৃত্যু অবধারিত। তখন তারা সেই পশ্চিমা পাকিস্তানিদের সাথে মিলে এই দেশের নিরীহ লাখো কোটি জনগণকে তারা হত্যা করেছে অবলীলায়। আজকে তাদের কি করে যাবজ্জীবন হতে পারে আমার বোধে আসে না। আজ আমার বয়স 71, আমার জন্ম, আমার আজকের এই 71-এর বয়সের এই বোধে আমি হয়তো 71 দেখিনি, কিন্তু 71-এর পরবর্তী অনুভূতিতে আজকে যা পেয়েছি তা দেখতে পাচ্ছি কি আজ রাজাকারদের লালন করা হচ্ছে। এই কথা যদি বলি হয়তো আমার কল্লা থাকবে না, আমার মস্তিষ্ক থাকবে না। আমি একজন রিক্সা চালক, কিন্তু তথাপি আমি বলতে চাই, আমি চেতনাবদ্ধ হয়ে বলতে চাই, বাংলাদেশে যারা এই দেশকে স্বীকার করেনি, যারা এদেশে নারী শিশুদেরকে নির্বিচারে হত্যা করেছে, যাদের অন্তরে কোনো রহম নেই, যারা মাথায় টুপি রেখে মুখে দাড়ি রেখে একটা লেবাস পরে দেশকে তারা নিজেদের বগল তুলে রাখতে চেয়েছিল, যারা এই দেশকে কুক্ষিগত করতে চেয়েছিল, যারা এই দেশকে পাকিস্তানের গোলামদের সাথে একতাবদ্ধ হয়ে পাকিস্তান বানাতে চেয়েছিল, তাদেরকে আজ বাঁচিয়ে রাখার কোনো মানে হয় না। তাই আমি একজন সাধারণ নাগরিক হয়ে, সাধারণ মানুষে, এদেশের মানুষে আমার প্রাণের দাবি, আজ আমি বেঁচে আছি 40 বছর স্বাধীন হয়েছে বলে। আজ যদি দেশ স্বাধীন না হতো আজকে আমি বেঁচে নাও থাকতে পারতাম। আজ যদি দেশ স্বাধীন না হতো আজ আমি বাংলায় কথা নাও বলতে পারতাম। আজ আমি বাংলায় কথা বলি, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণের ভাষা। এ ভাষা আমি আমার প্রাণের আবেগ উচ্চারিত করি। সর্বস্তরের মিউজিশিয়ানরা এই মাধ্যমে সংহত আগুন জ্বলে একসাথে
আমরা পথ কেড়ে নেব, আপনারা বসে বলুন। দীর্ঘ ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করেই যাব এবং আমাদের এই আন্দোলন থামবে না। আমাদের শুধু একটাই দাবি, আমরা ফাঁসি চাই এবং ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা এখানে আছি এবং থাকবো। আমাদের একটাই দাবি, যতদিন পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত রাজাকারের ফাঁসি হবে ততদিন আমরা রাস্তা ছাড়ছি না, ছাড়বো না। সমগ্র বাংলাদেশের তরুণের একটাই দাবি, রাজাকারের ফাঁসি হবে এবং বাংলার মাটিতে এই রাজাকাররা কখনো থাকতে পারবে না, তাদের কোনো অস্তিত্ব থাকতে পারবে না। যতদিন এটা সম্ভব না হবে সমগ্র তরুণরা এই রাস্তায় অবস্থান নেবে, লাগলে আবার যুদ্ধে যাবে এই বাংলার তরুণরা। যুদ্ধ অপরাধীদের সর্বোচ্চ শাস্তি না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। তারা আজকে বাংলাদেশে আছে, এই জন্য এখনো বাংলাদেশে ধর্ষণ, গণধর্ষণের মতো ঘটনা ঘটছে। তাদের বিচার হলে বাংলাদেশে পরবর্তীতে এইসব ঘটনা ঘটবে না। যেরকম বাধা আসে সেরকম অনুযায়ী আমাদের যে প্রতিক্রিয়াটা থাকবে, ডিপেন্ড করে বাধাটা কিরকম থাকবে সেটার উপর। তবে আমরা মাঠ ছেড়ে যাব না, যতদিন লাগুক আমরা মাঠে আছি, থাকবো।